আজকে কাস্টমারের বাড়িতে এই মাইক্রোওভেনটা দেখতে এসেছি। কাস্টমার বলছে গরম হচ্ছে না, তাই ভেতরে পানি পড়ে এবার হাত দিয়ে দেখছি গরম হয়েছে কিনা। হাত দিয়ে দেখছি কোনো গরম হয়নি। এবার এটাকে আমরা খুলবো, দেখতে থাকেন আপনারা লাইভ কি সমস্যা হয়েছে। এবার এটাকে আমরা খুলছি, খুলে এবার দেখবো ভেতরে কি পার্টসটা সমস্যা হয়েছে এর জন্য গরম হচ্ছে না। এবার চেক করতেই দেখছি এই যে এটা এটার নাম হচ্ছে ম্যাগনেটন, এটার সমস্যা, এটা শর্ট দেখতে পাচ্ছেন, এর জন্য গরম হচ্ছে না। আর আমার হাতে যে ফিউজটা এটা কেটে